আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার রান্না ভিডিওতে। আমার আজকের রেসিপি চিকেন স্যান্ডউইচ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করব মজাদার স্বাদের চিকেন স্যান্ডউইচ। এটি বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার। করোনার কারণে আগের মতো ঘন ঘন বাজারেও যাওয়া হয় না, যে কারণে পছন্দমতো উপকরণ হাতের কাছে পাওয়া খুবই মুশকিল। তারপরেও আমি চেষ্টা করেছি আপনাদের জন্য সুন্দর একটি রেসিপি তৈরি করার জন্য। আশা করি আপনাদের ভালোই লাগবে। চলুন তাহলে দেখে নিই কী কী উপকরণ রেডি করেছি। এখানে নিয়েছি বয়েলড চিকেন, সামান্য একটু লবণ, গোলমরিচ দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। অল্প একটু গ্রাইন্ড করবেন যাতে একটু আঁশ থাকে। নিয়ে নিচ্ছি মেয়োনিজ, দিলাম বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট্ট একটু পেঁপের টুকরা কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি শসা কুচি। কাঁচামরিচের কিছু অংশ রয়ে গিয়েছিল প্লেটে, সেটাও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব সামান্য একটু টমেটো সস, এখানে আপনারা ইচ্ছে করলে সামান্য একটু লবণ মেশাতে পারেন। আমি আবারও একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ ভালোভাবে মিক্স করে নেওয়াটাই প্রধান কাজ। আমি যে ব্রেড ইউজ করেছি সেই ব্রেডের 4-5টা ধারালো চাকু দিয়ে কেটে নিয়েছি, ব্রাউন অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে মিক্স করা শেষ, পরিবেশন করছি। সবগুলো এভাবে রেডি করে নিয়ে তারপর আমি কেটে দেখাবো। এবার আমি একটা কেটে দেখাচ্ছি ভেতরটা দেখতে কেমন লাগছে। খুব সুন্দর লাগছে। চলে এলাম পরিবেশন করতে। আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রান্না ভিডিওর সাথেই থাকবেন। আমার রান্নার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।